রাজগঞ্জ ব্লকের আমবাড়ির করতোয়া নদীতে অনুষ্ঠিত হল বহু প্রাচীন ঐতিহ্যবাহী অষ্টমীর গঙ্গা স্নান। ভোরের আলো ফুটতেই পুণ্য স্নানের উদ্দেশ্যে নদীর ঘাটে উপচে পড়ে ভক্তদের ভিড়। রাজগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এই পুণ্য স্নানে অংশ নিতে উপস্থিত হন। ধর্মীয় আচার অনুষ্ঠান ও ভক্তিমূলক পরিবেশে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মেলা কমিটির সদস্যদের মতে আমবাড়ির করতোয়া নদীর এই ঐতিহ্যবাহী অষ্টমী গঙ্গা স্নান মেলা এবছর 56তম বর্ষে পদার্পণ করেছে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী প্রাচীনকালে পঞ্চ পাণ্ডবরাই করতোয়া নদীতে স্নান করেছিলেন। সেই ঐতিহ্যকে ঘিরে প্রতি বছর অষ্টমীর দিনে দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে পুণ্য স্নান করেন। বছরের পর বছর ধরে চলে আসা এই উৎসব আজও মানুষের বিশ্বাস ও আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এছাড়াও এই গঙ্গা স্নানকে কেন্দ্র করে আয়োজিত হয়েছে 7 দিনব্যাপী এক বর্ণাঢ্য মেলা। এদিকে মেলার শুভ উদ্বোধন করেন রাজগঞ্জ ব্লকের চারবাড়ির বিধায়ক খগেশ্বর রায়। নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভোর থেকে এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। পাশাপাশি করতোয়া নদী জুড়ে চালানো হচ্ছে কড়া নজরদারি, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমাদের এটা 56তম মেলা, 7 দিনব্যাপী মেলা হয়। আজকে গঙ্গা পূজা উপলক্ষে মহা অষ্টমীর স্নান হচ্ছে। আমাদের এই করতোয়া নদীতে অনেক মাহাত্ম্য আছে। এই করতোয়া নদীতে পঞ্চপাণ্ডবরা স্নান করেছিলেন, তাই এই করতোয়া নদীকে ঘিরে দূর দূরান্ত থেকে লোক এসে ভক্তবৃন্দরা এই করতোয়া নদীতে স্নান করে। আজকে আমি কিছুক্ষণ আগে কিছু লোককে জিজ্ঞেস করলাম, আপনারা কোথা থেকে এসেছেন। কেউ বলতেছে কুচবিহার থেকে আসছে, আলিপুর থেকে আসছে, জলপাইগুড়ি, এদিকে ডালখোলা, এদিকে আমাদের শিলিগুড়ি তো আছে, বিধাননগর, মানে এইসব জায়গার থেকে প্রচুর পরিমাণ লোক আসে। সকাল 5টার থেকে এই স্নান হচ্ছে। এই পর্যন্ত আমার মনে হয় 2-4 লক্ষ লোক স্নান করা হয়ে গেছে। আমাদের এটা খুব ঐতিহ্যবাহী মেলা। এই মেলা সকলেই ভালোভাবে করে গেছে। আজ পর্যন্ত আমাদের এই মেলার কোনো খারাপ কোনো রেকর্ড নেই। এই মেলাটা আমাদের 56 বছর থেকে একইভাবে চলছে। কতদিন ধরে চলবে আজকের এই মেলা? মেলাটা তো আমাদের 7 দিনই চলবে। স্নানটা একদিনই থাকে। তিথি অনুযায়ী কোনো বছর হয় 2 দিন স্নান হয়, কিন্তু এই বছর তিথিটা আছে একদিনই স্নান হয়। আপনার নামটা দাদা? আমার নাম বাবলু রায়।